I'm so sorry. স্যাবাডেলা ওষুধটি এতই কার্যকর একটা ওষুধ। ম্যাজিক কাকে বলে, হোমিওপ্যাথিকের ম্যাজিক কাকে বলে, এই ওষুধটা খেলেই আপনি বুঝবেন ঠান্ডা মুহূর্তেই চলে যাবে। ঠান্ডা কোথায় চলে, আর ড্রপ নেওয়ার দরকার হবে না। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে শীতের সিজন চলছে। এই সিজনে মানুষের নানান রকমের ঠান্ডাজনিত সমস্যা দেখা যায়। I'm so sorry. বাজারে অ্যালোপ্যাথিকের বিভিন্ন রকমের নাক বন্ধ, সর্দি লাগার ড্রপ পাওয়া যায়। বিশেষ করে বাচ্চাদের জন্য বাবা মারা খুবই দুশ্চিন্তা থাকেন। সকালবেলায় দেখা যাচ্ছে ঘুমানোর সময় নাক বন্ধ থাকে, সারাক্ষণ রাতে কান্নাকাটি করে, ঘুমোতে পারে না, বাবারাও ঘুমাতে পারে না, বাচ্চাও ঘুমাতে পারে না, খুবই টেনশনে থাকে। ডাক্তার দেখালে দেখা যায় এক রকমের ড্রপ দিয়ে থাকে নাকে। সেই ড্রপ, একটা ড্রপের দাম দেখা যাচ্ছে অনেক ৩00-৪০০ টাকা অনেক সময় ড্রপ দেয়। যে ড্রপগুলো একটু সেন্ট থাকে এবং এটা জ্বলে না, এটা বেশ একটু ভালো বাচ্চাদের জন্য। কারণ একটু কম দামে যেগুলো আফরিন, তারপর দেখা যাচ্ছে আপনার অ্যান্তাজল, এই রায়ানেক্স, কিছু কিছু আপনার অ্যালোপ্যাথিক যে ওষুধগুলো আছে সেগুলো দিলে দেখা যাচ্ছে যে নাক জ্বালা করে এবং বাচ্চারা খুবই কান্নাকাটি করে। তো সেক্ষেত্রে আমি হোমিওপ্যাথিকে এই নাক বন্ধ এবং নাকে সর্দি লাগার জন্য একটা চমৎকার একটা ওষুধ আছে। সেই ওষুধটা নিয়ে আমি আপনাদের আজকে আলোচনা করব। এই ওষুধটা শুধু বাচ্চাদের না, এটা বড় ছোট সবাই খেলে, আপনি খেয়ে আপনি একটা পরীক্ষা করে দেখুন যে আসলে হোমিওপ্যাথি কত দুর্দান্ত এবং কত ভালো এবং বাচ্চা সবার জন্য। মানে আপনি এই হোমিওপ্যাথিকের ভক্ত হয়ে যাবেন যে আপনি আমার থিওরি মতো ওষুধটা খান, নিশ্চয়ই ভালো হবেন এবং ২-১ দিনের মধ্যেই ভালো হয়ে যাবেন। আ যাদের আমি এই ওষুধের বিশাল একটা গুণ যে যাদের সারা বছর ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা লেগে থাকে, সারা বছর ঠান্ডা। আর একটু আবহাওয়া যদি চেঞ্জ হয় তার কথা নেই, তাদের ঠান্ডা লেগে পড়ে এবং রাতে নাক বন্ধ থাকে। এমনকি রাতে নাক দিয়ে দেখা যাচ্ছে টপ, টপ করে ট্যাপের পানির মতো নাক দিয়ে চোখ দিয়ে পানি ঝরতে থাকে। এবং এই এই যে রোগী, এদের এটা উদ্ভ্রান্ত মতো তারা চিন্তাভাবনা করে, ভীতু প্রকৃতির হয়, হঠাৎ করে চমকায় ওঠে এবং তারা মনে হয় যে বিশাল একটা রোগ হয়েছে, এটা আর সারবে না। হ্যাঁ, এই রোগের নানান রকমের লক্ষণ আছে। আমি এই রোগ নিয়েই আপনাদের সাথে কথা বলব। আপনারা আমার যে ভিডিও দেখেন, আমি আপনাদের দর্শকদের আ আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা আমার ভিডিও দেখেন এবং উপকৃত হচ্ছেন। আপনারা আমার চেম্বার আমি ওইভাবে দিতে পারিনি, আমার বাসার চেম্বার। অনলাইনে আমি বিশেষ করে রোগী দেখি। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমার নাম্বারে আপনারা নক করবেন এবং WhatsApp এ আপনাদের লিখে আপনাদের সমস্যাগুলো লিখে পাঠান। আমি আপনার প্রীতি মেসেজে আপনার ওষুধের নাম সহ পরামর্শ দিয়ে পাঠাবো। আমার এই চ্যানেলটা বেশি দিনের না, খুবই কম দিনের। আপনারা অ্যা নিশ্চয়ই এই দেখে আমার কিছু ওষুধ খেয়ে আপনারা উপকার হয়েছেন এবং অনেকে আমাকে ফোন দিয়ে থাকেন, মেসেজ থাকেন, আমি তাদের পরামর্শ দিয়ে থাকি। অ্যা যারা আমাকে ফোন দেন এবং পরামর্শ চান এবং আমার চ্যানেল দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ আবারও জানালাম। যাই হোক, মূল আলোচনায় আসি। তো আমি কিছু লক্ষণ বলি, সেই লক্ষণের সাথে আপনি মিললেই ওষুধগুলো খাবেন। ১ম যে লক্ষণ সেটা হচ্ছে আপনার রোগীর নাক দিয়ে টপটপ করে পানি ঝরবে ঠান্ডার শুরুতেই এবং নাক রাতে বন্ধ থাকে। আপনার চোখ দিয়েও পানি ঝরবে। আপনার হাই তুললে অজস্র পরিমাণ কাশি শুরু হয়, I'm so জোর sorry. কাশি এবং হাসি, বিশেষ করে হাসি। হাসি এত হাসি হয় যে থামতেই চায় না। হাসি, কাশি এবং নাক দিয়ে টপটপ করে পানি। রোগী অস্থির হয়ে যায়। এই রোগীর অনেক সময় দেখা যাচ্ছে কপালের সামনের দিকে ব্যথা, কোনো দিকে ব্যথা না, শুধুমাত্র কপালে ব্যথা। কোনো রকম কোনো মানে গন্ধ, খাবারের হোক আর অন্য গন্ধ হোক সহ্যই করতে পারে না। হ্যাঁ? খাবার আনলেই হাঁচি শুরু হয়ে যায় এবং দেখা যাচ্ছে মাথা কোনো দিকে তাকালে উপর চরকির মতো ঘুরতে থাকে। নাক দিয়ে তো টপ, টপ পানি ঝরেই, জ্বালা করে। এবং বিশেষ করে যদি এই ঠান্ডার কারণে অনেক সময় রোগীদের জ্বর এসে যায়,
হালকা জ্বর, সেই জ্বরে দেখা যাচ্ছে সেই জ্বরটা বিশেষ করে বিকাল টাইমে ৩টা থেকে ৫টা বা ৬টা এর মধ্যে জ্বরটা আসে। এই জ্বরের লক্ষণে অনেক সময় রোগীদের মাথা ঘামে এবং হাত-পা ঠান্ডা থাকে। তাহলে আমি কি বললাম? আপনার যে রোগী, সে রোগের নাক দিয়ে যাদের টপ, টপ করে পানি পড়ে এবং নাক বন্ধ থাকে, মাথা চরকির মতো ঘোরে, সামনের দিকে ব্যথা থাকে, জ্বরও হয় হালকা থাকে, অবিরন্ত হাঁচি এবং কাশি। এই ধরনের রোগীদের একটাই ওষুধ, সেটা হচ্ছে স্যাবাডেলা। স্যাবাডেলা ৩০ ওষুধটা আপনি নিবেন। এই ৩ ফোঁটা ওষুধ করে আপনি রাতে ৩ দিনে ৩ বার খাবেন। রাতে বিশেষ করে ঘুমানোর ০.৫ ঘন্টা আগে ওষুধটা খাবেন, খেয়ে ঘুমাবেন। রাতে দেখবেন দিব্যি ঘুমোচ্ছেন, নাক বন্ধ নেই, নাক খোলা আছে। স্যাবাডেলা ওষুধটি এতই কার্যকর একটা ওষুধ, যেটা ওই আমি আগে বলছি অ্যালোপ্যাথিক আপনার ড্রপ দিবেন, যে ড্রপগুলো বাজারে পাওয়া যায়। এই ড্রপ দেওয়ার পরে আমি নিজেও পরীক্ষিত। ড্রপ দেওয়ার পরেও দেখা যাচ্ছে নাক আপনার খোলে না, নাক আরো জ্বলে। এবং ডাক্তাররা বলে ড্রপ দিতে, কিন্তু আসলে নাকে ঠান্ডা লাগা এটা থাকে না, চোখ মুখ ফুলে যায়, বাচ্চারা কান্নাকাটি করে, বড়রাও। ঠান্ডা একবার লাগলে এই ঠান্ডা খুব সহসায় যায় না। তাই আপনি আমার এই ওষুধটা, সেবাডেলা ওষুধটা ভালো হোমিওর দোকান থেকে ওষুধটা কিনে আনবেন এবং খেয়ে দেখেন ম্যাজিক কাকে বলে, হোমিওপ্যাথিকের ম্যাজিক কাকে বলে। এই ওষুধটা খেলেই আপনি বুঝবেন ঠান্ডা মুহূর্তেই চলে যাবে। একদিন খেলেই আপনার ঠান্ডা চলে যাবে। ২ দিন খান, ৩ দিন খান, আপনার দেখবেন যে ঠান্ডা কোথায় চলে, আর ড্রপ নেওয়ার দরকার হবে না, বা আপনি এর ভক্ত হয়ে যাবেন। হোমিওপ্যাথিকে যদি লক্ষণ ভিত্তিকে কোনো ঠিকমতো ওষুধ দেওয়া যায়, তাহলে এর মতো ভালো ওষুধ, কার্যকরী ওষুধ আর একটাও নাই। আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন। সামনে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে।